বুঝকি ধর না একটু ভিডিওটা করে একটুখানি দরকার আছে পরে বলবো আমি ধর ফোনটা করে ধরে দাঁড়া মানে কাজে লাগাই দিছো কেচিও তো না ভিডিও কর খোলাটা আরে তুমি একটু দাও না লাস্টটা কেচি আছে কেচি মার কাছে কেচি আছে দাও ও বাবা কোন সময় এই মইটা নিয়ে আসবে ধরা পড়বে না কতবার বলছি 100 বার বলা হয়েছে আচ্ছা বাদ দাও না বাদ দাও না কত লোক ধরতে হবে না আরে কারেন্ট নাই কারণ দেবেন আমি কেটে দেবো তুমি কাজ করবে তো না আমাকে তারটা পাল্টাবো ও হ্যাঁ হ্যাঁ আগেরটা ওনারটা ছেড়ে দিই একটু লাইন দিয়ে দে ওনার কাছে করুক কিন্তু পাখাটা চলবে না লাইট জ্বলবে না এইটা ফোনটা ছয় রাখা আছে না এইখানে মুখের সামনে রেখে বাইরে রেখে দাও বাইরে কিন্তু আসবে একটু পরে ওনাকে ফোন করেছো উনিও তো আসছে থাক বাইরে রেখে দাও কেন এই বাঁধ রাখা যাবে না নাকি বান্ধ রাখলে কি হবে এই ভিজবে সারাদিনই ভিজবে আমি কি জানি এসব কি ওই দেখো কি আমার ছাদে ভেজতেছে সকালবেলা কখন বললাম বন্ধুরা আমাকে দরকার নেই তুমি একটু দেখে নেবে আমাকে দেখা দরকার তুই আমাকে এমনি সারাদিন দেখতে পাস কোথায় তুমি সারাদিন দেখতে পাই হ্যাঁ তোমার বাড়িতে চলে আসবে এমনি দেখতে পাবি কি তুমি ও আমার কোথায় গেল করতে লাইনটা জ্বালা দিতে গেলো কি হবে চলে দিয়ে লাইট জ্বালাবে দে তোরা তো আমার খোলা পড়ে না এটা কি ও কিছু না ও তার কোনো কিছু নাই আরে না সব খোলা সব করে দিছি খেয়াল নেই তার ছিল পরে ও বাবা আর এইসব টিকিতে অন্য যখন আসবে না তখন কিছু হয় না কিন্তু অন্য তো আসে এসে লাগিয়ে দিচ্ছে কিচ্ছু হয় না কি হয়েছে কি হবে আজ অনলাইন তো ভয় পাচ্ছে কোনো ভয় কিছু নেই টিভি খারাপ হলে রিপ্লেসমেন্টটা আমি করে দিয়ে যাবো সেটাই চেঞ্জ হয়ে যাবে 3 দিনের মধ্যে আইছে দেখো বোর্ডের লাইট আমার দেখতে টেস্টটা তুমি কই লাইট জ্বালাও লাইট জ্বলবে না এই সবটা এই বোর্ডে নিয়ে এসছি না লাইন চালাও ওই যে তোমার টিভির লাইন ওই যেখানে ও ওইটা টিভি লাইট আছে তোমার লাইন চলে এসছে হ্যাঁ ওখানে লাইন আছে অন্ধকারে কি করে দেখবো টেরা বেঁকা হলে সে আমরা আছি তো বেঁকা করে তারপরে এরকম তার লাগাও মোটা ওসব তার জ্বলবেই না না ওর জন্য ওই তারটা পাল্টে দেবো বলেই তো খুলে রাখলাম পয়সাটা বেশি খরচা করতে হবে ফিনোলেক্সের তার আনো গা এই যে আমাদের তার এত ঘষা ঘষি হয় কোনোদিন না না এইটা লাইনটা আলাদা এইটা মানে এইটা আলাদা টিভির লাইনের তার আলাদা ওই যে সুইচ কোথায় সুইচ সুইচ আছে একটা সুইচ আছে একটু এই করে দেন সবসময় এইসব টিভিতে এই লাইন তার ভালো দিতে হয় ধর হাত ব্যথা যাচ্ছে ওকে